ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাইজের আশীর্বাদ দিয়ে চরণদার কিন্তু দিয়া দিছে। তারপর দেখতে পাচ্ছেন আসাম বুলবুলের চরণদার কিন্তু দিয়া দিছে। এই দুইটা নৌকার মাঝে আজ হবে লড়াই। নায়ের মালিকে নৌকা আশীর্বাদ দিচ্ছে। এদিকে আসাম বুলবুল প্রস্তুত ছিটে যাওয়ার জন্য। এখন দেখতে পাচ্ছেন রাজের আশীর্বাদ ছিটের মাথায় কিন্তু চলে যাচ্ছে। অপর দিকে দেখতে পাচ্ছেন আসাম বুলবুল কিন্তু ছিটের মাথায় চলে যাচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সিট কিন্তু ধরে ফেলেছে, কে আগে যাবে কেউ বলতে পারছে না। আসাম বুলবুল এসে গেছে গা। গাইস, খুবই দুঃখজনক বিষয়, তো কিছু বলার নাই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। এখনকার জন্য টাটা, বাই বাই, লাভ ইউ।